সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি সেই শ্রদ্ধেয় ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি বলেই আজকে এখানে আসতে পারছি। আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো বড় ভাই, আপনার পরিচয় আপনার দর্শকের উদ্দেশ্যে আমরা প্রথমে। আমার নাম মোহাম্মদ জুবাইদুল ইসলাম মিঠু। আমার বাসা সাঁথিয়া দৌলতপুর গ্রামে। এই তো, আর পেশা একজন ইলেকট্রিশিয়ান। তো পাশাপাশি ছাগলের খামার ইচ্ছা ছিল ছোট থেকেই। আমরা জানতে চাচ্ছি যে ছাগলের খামারের দিকে মানে কিভাবে আসা? আসলে প্রত্যেকটা প্রাণীর উপরেই আমার এক্সট্রা একটা সফট কর্নার কাজ করে। তো আমি সেখান থেকেই শুরু করছি। প্রত্যেকটা প্রাণীর উপরেই, মানে স্পেশালি সেটা ছোটোবেলা থেকেই আমি সব প্রাণীদেরকে খুব ভালোবাসি। তো সেইখান থেকেই আমার মনে হলো যে ছাগলটা আসলে ভালো একটা। ছাগল বোধহয় মারামারি লাগছে প্রচন্ড, আপনি ওই ছাগলটাই করে আসবেন। হ্যাঁ দর্শক, মানে ছাগল তো জানেন যে হচ্ছে কিছু ছাগল থাকে হিংস্র, মানে খুব ডিপি করে। আর এখানে প্রেগনেন্ট ছাগল, তো যার কারণে ভাই কথা মানে প্রতিবেদন চলাকালীন ভাইকে পাঠালাম। তো ক্ষতি হোক না হোক এই বিষয়ে মাথায় রেখেই কিন্তু পাঠালাম। তো আমরা কথা বলছি কিন্তু ভাইয়ের সঙ্গে, আপনারা সাথে থাকবেন। তো ভাই, আপনি ছাগল যখন শুরু করলেন তখন কতগুলো ছাগল দিয়ে শুরু করলেন? ফার্স্ট টাইম আমি 2টা কিনছিলাম। তো সেখান থেকেই মোটামুটি একটা মানে পর্যায়ে আসছে আর কি। যাই হোক, এখন আল্লাহর ইচ্ছা আপনাদের দোয়ায় ভালোই আছে। এখন টোটালি কতগুলো ছাগল? টোটালি আমার কাছে আছে হচ্ছে 7টা ছাগল, এবং ম্যাক্সিমামই হচ্ছে মাদার। তো আর গারল আছে, এই গারলগুলো আর কি ওগুলো থাকবে। যখন ছাগল সংগ্রহ শুরু করলেন তখন কোথা থেকে ছাগল সংগ্রহ করছিলেন? এটা আমার এলাকা থেকেই, বেশি দূরে না। তো প্রাথমিক পর্যায়ে আমি একেবারে ব্ল্যাক বেঙ্গলের যে ক্রসটা ওইগুলা সংগ্রহ করি। মানে অনেক কিছু জানার অভিজ্ঞতার দরকার আছে, সেই ক্ষেত্রে আমি যেগুলো সেটেল, আমাদের ওয়েদারে যেগুলো সেটেল সেইগুলাই দিয়ে শুরু করি। আপনার টোটালি হচ্ছে আপনার যে কয় মাস শুরু করছেন বা কত বছর? এটা শুরু করছি লাস্ট আপনার 1.5 বছর। 1.5 বছর, মানে করোনার মধ্যেই শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন কোন কোন জাতের ছাগল? ছাগল আমার কাছে এখন প্রেজেন্ট যা সমস্ত ছাগলই হচ্ছে আপনার ক্রস জাতের, এবং মোটামুটি ভালো আর কি। জাত থাকতে আপনি হচ্ছে ক্রস জাতের ছাগল, মানে এগুলাতে আপনার ডিমান্ডটা ওই রকম না। আর সর্বোপরি চিন্তা করি আমি, যেহেতু আসলে হ্যাঁ বেশি থাকে, আর রোগ ব্যাধি এদের মানে সেলফ ডিফেন্সটা অনেক বেশি। এই জন্য আমি ক্রসের উপরে আমার চাহিদাটা বেশি সব সময়। আর আপনার এই ছাগলগুলাতে দেখা যায় আল্লাহ না করুক যদি কারো কোনো দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আপনার অল্পর উপর দিয়ে যাবে। যেহেতু আমি আসলে ফিনান্সিয়ালি ওই রকম কোনো মানে আমার অ্যাক্টিভ না, হ্যাঁ এস্টাবলিশ না, সেক্ষেত্রে আমি সবসময় একটু নিচের দিকেই থাকার চেষ্টা করি। ছাগলের প্রতি ভালোবাসাটা আছে। আমি চাচ্ছি যে ওদের বাসস্থানটা একেবারে পাকাপোক্তভাবে মাস্টার মাইন্ডে করতে চাচ্ছি। এই জন্য প্ল্যানিং করা হয়েছিল না, ফার্স্ট টাইম আমি ওইভাবে করি নাই, এটা পারিবারিকভাবেই ছিল। তো দেন এখন চিন্তা করতেছি যে সাপোর্টটা এর থেকে পাওয়া সম্ভব, তাতে মোটামুটি একজন মানুষ দাঁড়ায় থাকতে পারবে এর উপরে। সো আমি সেই চিন্তা থেকেই আজকের এই ছাগলগুলা মোটামুটি বিক্রি করে আমি আবার নতুন করে ঘর করব। হ্যাঁ, যাত্রা শুরু করব, ঘর করব। আগে ওদের বাসস্থান, থাকা খাওয়া, ওরা যদি আনইজি ফিল করে সেখানে কিন্তু মানুষ কেন কোনো পশু থাকবে না। সো আমি এইগুলো এই জন্যই মূলত ছাগলগুলো বিক্রি করা। তো বড় ভাই, আপনি তো এই 1.5 বছর যাবত ছাগল পালনের দিকে, ছাগলগুলো মানে খুব তেজি ছাগল এখানে দেখতে পাচ্ছি, মানে একসাথে গাদাগাদি করে রাখা হয়েছে। এই জন্য মানে হচ্ছে আপনারা একটু ধৈর্য ধরে থাকুন। আসলে ক্ষতি হোক এটা আমি চাই না, এই জন্য কিন্তু ই করা হলো, স্টপ করি নাই, রানিং আছে। তো দর্শক সাথেই থাকুন। তো বড় ভাই, তো আমরা হচ্ছে আপনি মানে কি আপনার অভিজ্ঞতা কি বলে, ছাগল পালনটা আসলে কি লাভজনক, বা আপনি ছাগল মানে বড় করার মানে উপলব্ধিটা কিভাবে দেখছেন? আসলে ফিনান্সিয়ালি সাপোর্ট এটা যথেষ্ট পরিমাণ, মানে অনেকেই ধারণা করতে পারে না। তো আমার ব্যক্তিগত মতামত, এটা খুব ভালো একটা পেশা। যদিও বা বাড়িতে বসে না থেকে একজন মানুষ এটার উপর ডিপেন্ড করতে পারে। তবে ফার্স্ট টাইম আপনাকে কিন্তু আপনার ফ্যামিলির লোকজন এটা দেখতে পারতেছে, টেক কেয়ার করতে পারতেছে। তো স্পেশালি সেটা হচ্ছে আপনার এর সমস্যা, ভালো লাগা, খারাপ লাগা, খাদ্য অভ্যাস, এগুলো সমস্ত কিছু বুঝতে হবে আগে। এই আচ্ছা, খাদ্য ব্যবস্থাপনার বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই যে আপনার খাদ্য। আমি সকালে দানাদার খাবার খাওয়াই। তো এর মধ্যে ওই যে আমরা
খড় কাটা, যেটাকে আর কি আঞ্চলিক ভাষায় খের বলি, ওইটা কুচির সাথে ভুসি মিক্সার করে, কয়েকটা ভুসি থাকে ওইগুলা মিক্সার করে সকালে খাবার দিই। আর আপনার বিকেলে যে খাবারটা খায় ওইটা হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস। তো মানে আপনি হচ্ছে এই ছাগল পালনের বড় আকারেই শুরু করতেছেন, মানে কোন বিষয়টা বেশি জোর দেওয়া উচিত বলে মনে করেন যারা নতুন পর্যায়ে আসতে যাচ্ছে? আচ্ছা, এদের প্রথমত নজর রাখতে হবে এদের থাকার জায়গাটা। এদের অ্যামোনিয়া গ্যাস থেকে রক্ষা করতে যে মাচার ব্যবস্থা করতে হয় 3.5 ফিট বা 4 ফিট উঁচুতে, এই জিনিসটা খুব জরুরি, অপরিহার্য। এটা ফার্স্ট টাইম করতে গেলে আপনাকে এই দিকে মানে আপনার মাইন্ডটা থাকতে হবে, না হলে কিন্তু আপনি করতে পারবেন না। কারণ অসুখ বিসুখ না ছাড়াইলে, খাবার খরচ কমাইতে না পারলে আপনি কোনোদিনও এটার উপরে মানে প্রফিট খুঁজে পাবেন না ওইভাবে। সো আপনার এই দিকে নজর রাখতে হবে যে ঘাসের তো বিকল্প নেই। কাঁচা ঘাস যেমন আপনার আমাদের এলাকাতে বিভিন্ন ধরনের ঘাস পাওয়া যায়। তো এই ঘাসের মধ্যে প্রোটিন কোনগুলাতে বেশি, যেমন স্টোর করলে আপনার এই যে নেপিয়ার যেটাকে আমরা বলি, পাকসোয়ান বা নেপিয়ার বলি, এইটা যেটা রেড, এটাতে প্রোটিনের পরিমাণ বেশি। তো এই ঘাসটা করতে পারলে ইনশাল্লাহ আর কিছু লাগবে না, পাশাপাশি খড় থাকবে, দানাদার খাবার থাকবে, চলবে। তো আপনার এখানে কতটুকু জায়গায় খামার করার প্ল্যান আছে? এটা তো বাঁশঝাড় দেখতেছি। হ্যাঁ, এইটাই আমি মানে হ্যাঁ পুরোটাই আর কি করব। পাশাপাশি জায়গাটা অনেক সুন্দর পরিবেশ। পাশাপাশি আমরা এই পর্যায়ে আমরা হচ্ছে ছাগল কিভাবে যারা নিতে চাবে, এখন তো বিক্রি হলে অনেক ভাই দেশ বিদেশ থেকে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। তো তারা কিভাবে যোগাযোগ করবে? তারা যদি আসতে চায় তাহলে কোথা থেকে কিভাবে আসবে? আচ্ছা, এটা আসতে হবে যদি ঢাকা থেকে আসে তো বেড়া এসে নিতে হবে, সিরাজগঞ্জ হয়ে বেড়া এসে নামবে। তো বেড়ার থেকে সাথিয়ার, পাবনা জেলার সাথিয়া উপজেলা, সাথিয়া সদরেই, হ্যাঁ সদরের পাশেই। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমি রিসিভ করতে পারবো যদি আমার বাড়িটা না চিনে। তো আমরা